এইভাবে দেখাচ্ছি, এই যে দেখুন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের সকলকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি। আজকে টপিকটি হচ্ছে যে আমরা আমাদের ঘরের ঘরে দুইটা পাখি এনেছি নতুন। তো আমরা ওদেরকে কিভাবে পালন করতেছি, কিভাবে যত্ন করতেছি এবং কিভাবে রাখতেছি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের সেই কবুতরগুলো আপনারা জানেন এবং দেখছেন যে আমাদের কবুতরগুলো আমরা যেভাবে আসলে পালন করছি ঠিক সেইভাবেই আমরা আমাদের পাখিগুলোকেও পালন করব। তো আপনারা দেখতে পাবেন যে আমরা কবুতরগুলোর সাথে সাথে আমাদের পাখিটিকে কিভাবে লালন পালন করছি। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এই যে দেখুন পাখিগুলো, এই যে আমাদের পাখিগুলো, এই পাখিগুলো আমরা এখন নতুন করে পালন করতেছি। আপনাদেরকে একটু এইভাবে দেখাচ্ছি। এই যে দেখুন, এগুলো হচ্ছে আমরা নতুন এনেছি বাজরিকা পাখি, ওদেরকে পালন করছি। আমাদের কবুতরের পাশাপাশি কিন্তু আমরা এখন নতুন করে পাখিগুলো লালন পালন করার চেষ্টা করতেছি এবং পাখিগুলোকেও যেভাবে পালন করা যায় সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমাদের পাখি দুইটা আপনারা দেখতে পাচ্ছেন। পাখি দুইটাকে দেখাচ্ছি যে এই যে দেখুন, পাখি দুইটাকে আমরা দেখাচ্ছি আমরা কিভাবে আসলে ওদেরকে রেখেছি। এই যে দেখুন, পাখি দুইটা এখানে রয়েছে। তো আমরা ওর জন্য হচ্ছে একটা খাবারের বাটি এবং একটা পানির বাটি দিয়ে দিয়েছি। তো সাথে সাথে আমরা আবার আরেকটি কাজও করব, ওর জন্য ওদের একটু হাড়ের প্রয়োজন আছে। আমরা এই যে দেখুন, আমরা ওদেরকে দেখাচ্ছি পুরো কিভাবে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা ওদেরকে যে খাঁচার ভিতরে এভাবে রেখে দিয়েছি। তো আমরা আপনার আরেকটা জিনিস না বললেই নয় যে এই কবুতরের পাশাপাশি আমরা এই পাখি দুইটাকেও লালন পালন করব, পাখি দুইটাকেও যত্ন করব এবং পাখির ডিমগুলো আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে পাখি ডিম পেড়ে থাকে, কিভাবে হচ্ছে পাখিকে পালতে হয়। যারা বাজরিকা পাখি পালতে চান তারা হচ্ছে আমাদের এই ভিডিওগুলো দেখতে পারেন কিভাবে আমরা পাখি পালন করি। এবং আমাদের আসলে যে আমরা এই সবসময় যেভাবে বলবো বা যেভাবে দেখাবো সেভাবেই যে আপনারা করবেন সেটা কিন্তু নয়। আমি আগেও বলছি, এখনও বলতেছি যে আসলে আমি যেভাবে পালন করি, যেভাবে শিখি, ঠিক আপনাদেরকে সেভাবেই দেখানোর চেষ্টা করি, সেভাবেই পালন করার দিক নির্দেশনা দিয়ে থাকি। তো আসলে এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি পাখিগুলো। এই যে দেখুন, এই যে পাখিটা, এখানে দুইটা পাখি আসলে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুইটা পাখি কিন্তু এখানে রয়েছে, একটি ফিমেল একটি মেল। এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখাচ্ছি যে পাখিটার হচ্ছে এই যে পাখিটা হচ্ছে একটু সাদা ঠোঁট, সেটা হচ্ছে মেল পাখি। আর যেই পাখিটা দেখবেন নীল কালার, ওই যে ওই আরেকটা পাখি ওইখানে রয়েছে, সেটা হচ্ছে ফিমেল পাখি। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি